বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমাদের খুব ইম্পর্টেন্ট একটা টপিক মেডিসিনের হার্ট সাউন্ড অ্যান্ড মারমার। তো এটা ভিডিওর জন্য আমি থ্যাঙ্কস জানাতে চাই ইঞ্জিনিয়ারকে। তার হচ্ছে অনেকগুলো ডায়াগ্রাম এখন ইউজ করবো। তো শুরু করা যাক। হার্ট সাউন্ড অ্যান্ড মারমার। তো আমরা জানি যে হার্ট সাউন্ড হচ্ছে যে মোট 4 ধরনের আছে: ফার্স্ট হার্ট সাউন্ড, সেকেন্ড হার্ট সাউন্ড, থার্ড অ্যান্ড ফোর্থ হার্ট সাউন্ড। তো এখানে হচ্ছে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হার্ট সাউন্ড, এই দুইটা হচ্ছে যে মেইনলি অডিবল, আমরা মেইনলি শুনতে পাই। আর হচ্ছে থার্ড অ্যান্ড ফোর্থ হার্ট সাউন্ড বেল দিয়ে আমরা শুনতে পারি, কিন্তু এটার ক্ষেত্রে মনে রাখতে হবে থার্ড হার্ট সাউন্ডের কিছু ফিজিওলজিক্যাল কজ আছে, কিন্তু ফোর্থ হার্ট সাউন্ড অলওয়েজ হচ্ছে প্যাথোলজিক্যাল হবে, ঠিক আছে? অলওয়েজ প্যাথোলজিক্যাল। এটা মেনলি ভেন্ট্রিকুলার হাইপারট্রফিতে হয়, এটা আমরা পরে দেখবো। ওকে, তো আমরা হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ডের ব্যাপারটা দেখি। ফার্স্ট হার্ট সাউন্ডটা কি? ফার্স্ট হার্ট সাউন্ডটা হচ্ছে যে এটা হচ্ছে অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভ যখন ক্লোজার হবে অ্যাট দ্য অনসেট অফ সিস্টল। সিস্টলের শুরুতে আমরা জানি যে অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভ ক্লোজ হয়, এটা থেকে হয় কি, যে এখানে যখন হচ্ছে যে এখানে ব্লাড আসছে, এখানে ব্লাড দিয়ে হচ্ছে জমে গেছে, তখন যখন সিস্টল স্টার্ট হবে, কন্ট্রাকশন স্টার্ট হবে, তখন হচ্ছে এখানে যখন যাবে তখন এখানে প্রেসারে এই ভালভটা হচ্ছে বন্ধ হয়ে যাবে, ঠিক করে লেগে যাবে। এটা হচ্ছে যে আমাদের ফার্স্ট হার্ট সাউন্ড ফর্ম করবে। এটা হচ্ছে যে অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভ বলতে এই যে এখানে হচ্ছে মাইট্রাল ভালভ, এখানে হচ্ছে ট্রাইকাসপিড ভালভ হচ্ছে যে বন্ধ হয়ে যাবে, এটা আর কি। এটা ফার্স্ট হার্ট সাউন্ড এটা। আর এটা আমরা হচ্ছে যে মেনলি কোথায় শুনি, এটা হচ্ছে যে আমরা অ্যাপেক্সে ভালো শুনতে পারি, হার্টের অ্যাপেক্স আর কি, এদিকে হচ্ছে ভালো শুনতে পারবো মাইট্রাল এরিয়াতে মেনলি। আচ্ছা, তারপর হচ্ছে যে সেকেন্ড হার্ট সাউন্ড। সেকেন্ড হার্ট সাউন্ডটা কেন হবে? সেকেন্ড হার্ট সাউন্ডটা হচ্ছে বাকি দুটো ভালভ কি, এটা হচ্ছে যে আমাদের এট দ্য অনসেট অফ ডায়াস্টল, ওকে, ওইটা ছিল এট দ্য অনসেট অফ সিস্টল, আর এটা হচ্ছে এট দ্য অনসেট অফ সিস্টল ছিল, আর এটা হচ্ছে এট দ্য অনসেট অফ ডায়াস্টল, ওকে। এটা কেন হবে? অ্যাওর্টিক অ্যান্ড পালমোনারি ভালভ ক্লোজারের জন্য আর কি। এই যে এখানে হচ্ছে যে যখন ডায়াস্টল স্টার্ট হবে, এখানে হচ্ছে যে রিল্যাক্সেশন স্টার্ট হবে, তখন হচ্ছে যে এখানে ব্লাডটা আবার ফিরে আসার চেষ্টা করবে কি, যেটা পাম্প করছিল কি, তখন এখানে হচ্ছে যে ভালভগুলো বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে অ্যাওর্টিক ভালভ, আর এখানে হচ্ছে যে পালমোনারি ভালভ বন্ধ হয়ে একটা সাউন্ড ক্রিয়েট করবে, এটা হচ্ছে সেকেন্ড হার্ট সাউন্ড। আর এটা হচ্ছে যে মাথায় রাখতে হবে, এটা S1 থেকে লাউডার হয়। আচ্ছা, আর এটা হচ্ছে শেয়ার করা যাবে লেফট স্টার্নাল এজে, লেফট স্টার্নাল এজে। ওকে, থার্ড হার্ট সাউন্ড। থার্ড হার্ট সাউন্ডটা হচ্ছে কেন হবে? এটা হচ্ছে র্যাপিড ভেন্ট্রিকুলার ফিলিং থেকে হয়। এটা হচ্ছে যে ফিলিং যখন হচ্ছে যে এই ভেন্ট্রিকল যখন দেখা যায় যে ডাইলেটেড হয়ে থাকে, তখন হচ্ছে দেখা যায় যে জায়গা বেশি থাকার জন্য র্যাপিড ব্লাডটা অনেক তাড়াতাড়ি ফিল করে, তখন যে থার্স্টিং বা টার্বুলেন্সটা ক্রিয়েট হয়, ওইটা হচ্ছে থার্ড হার্ট সাউন্ড ক্রিয়েট করবে। এটা এটা হচ্ছে যে এটা অ্যাপেক্স শুনে যাবে, যেহেতু অ্যাপেক্সি বাড়ি খেয়ে এটা ফর্ম হচ্ছে। আচ্ছা, এখানে হচ্ছে যে ফার্স্ট হার্ট সাউন্ডটা হচ্ছে লাভ হবে, সেকেন্ড হার্ট সাউন্ড ডাব, লাভ ডাব। থার্ড হার্ট সাউন্ড যেটা আছে, এটা হচ্ছে যে ফার্স্ট হার্ট সাউন্ড র্যাপিড ভেন্ট্রিকুলার ফিলিং থেকে হচ্ছে, এটা হচ্ছে যে ফার্স্ট অ্যান্ড সেকেন্ডের পর একটা ছোট করে ডাম শব্দ হতে পারে, লাভ ডাব ডাম। আর ফোর্থ হার্ট সাউন্ড, ফোর্থ হার্ট সাউন্ড কেন হয়? ফোর্সফুল অ্যাট্রিয়াল কন্ট্রাকশন, ফোর্সফুল অ্যাট্রিয়াল কন্ট্রাকশন। এটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে ভেন্ট্রিকুলার হাইপারট্রফি হয়ে থাকে, তখন হচ্ছে এটা এগেনস্টে ব্লাড পুশ করতে গেলে ফোর্সফুল অ্যাট্রিয়াল কন্ট্রাকশন করতে হয়, তখন জোরে যে কন্ট্রাকশন করে টার্বুলেন্স হয়, ওটা হচ্ছে ফোর্থ হার্ট সাউন্ড। এটা হচ্ছে যে আমাদের ফার্স্ট হার্ট সাউন্ডের জাস্ট একটু আগে হবে কি। ফার্স্ট হার্ট সাউন্ড কেন কখনো হয় যে অ্যাট দ্য অনসেট অফ সিস্টোল, তো হচ্ছে যে সিস্টেলের শুরুতে যখন এটা হবে, তারপরেই তো হচ্ছে যে ফার্স্ট হার্ট সাউন্ড হওয়ার আগে, মানে হচ্ছে যে সিস্টেলের আগেই তো হচ্ছে যে মানে ডায়াস্টলের শেষ পর্যায়ে চলে গেছিল, তো ওইখানে হচ্ছে যে অ্যাট্রিয়াল কন্ট্রাকশন হয়েছে, ওইটা থেকে হয়েছে। তো এখানে আমরা হচ্ছে গ্রাফিক্যালি কিছু বলতে পারি যে এখানে ব্যাপারটা কিভাবে আমরা প্রেজেন্ট করি। আচ্ছা, এখানে এটাকে ধরি হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড, তারপর হচ্ছে যে এটাকে এখানে ধরি হচ্ছে যে সেকেন্ড হার্ট সাউন্ড, কিন্তু এটার দুইটা পার্ট আছে, A2, B2। তারপর যদি হয় তাহলে হচ্ছে যে এখানে থার্ড হার্ট সাউন্ড পেতে পারি। আচ্ছা, এখানে হচ্ছে এই দুটো মিলে সেকেন্ড হার্ট সাউন্ড। তারপর হচ্ছে যে এখানে এক্সট্রা পাতে পারে থার্ড হার্ট সাউন্ড, এটা হচ্ছে আর্লিতে হবে, মানে জাস্ট একটু পরেই হবে যদি থাকে। আর ফোর্থ হার্ট সাউন্ড একটু লেটে হয়, এটা মাথায় রাখতে হবে। তো এখানে হচ্ছে যে একটা জিনিস যে সেকেন্ড হার্ট সাউন্ডের দুইটা কম্পোনেন্ট আছে, A2, B2। এটা ব্যাপারটা কি, যে সেকেন্ড হার্ট সাউন্ড কেন হচ্ছে পালমোনারি এন্ড অ্যাওর্টিক ভালভ ক্লোজারের জন্য হয়, যে এখানে হচ্ছে যে
পালমোনারি অ্যান্ড হচ্ছে অ্যাওরটিক ভালভ ক্লোজার থেকে হচ্ছে এটা। এখন নর্মালি অ্যাওরটাতে প্রেশার হচ্ছে যে আমাদের অনেক বেশি আর কি, তাই না, পালমোনারি ট্রাঙ্ক থেকে। সো হচ্ছে যে দেখা যায় যে যখন ব্লাডটা এদিক দিয়ে গেলো এদিক দিয়ে গেলো, কিন্তু অ্যাওরটাতে প্রেশার বিষয়ের কারণে আমাদের এই অ্যাওরটিক ভালভটা ক্লোজারটা আগে হয়, যার কারণে হচ্ছে অ্যাওরটিক ভালভ ক্লোজারের শব্দটা একটু আগে হয়। এই কারণে একটুটা আগে চলে আসে, আর এটার পর হচ্ছে এখানে যেহেতু প্রেশার কম, এখানে একটু পরে হচ্ছে যে ক্লোজারটা হয়। সো এই কারণে একটু আগে হয়, একটু পরে হয়। এটা হচ্ছে নর্মাল বলা হয় ফিজিওলজিক্যাল স্প্লিটিং, যেটা ইন্সপাইরেশনে আরো হচ্ছে যে বেড়ে যায়, যেটা আমরা দেখবো। ওকে, এখন ফার্স্ট থার্ড সাউন্ড আবার কয়েক ধরনের হতে পারে। লাউড হতে পারে, কোয়াইট হতে পারে, আর হচ্ছে যে ভ্যারিয়েবল হতে পারে। এখন লাউড কখন হবে? ফার্স্ট থার্ড সাউন্ড লাউড হওয়ার কারণের মধ্যে আছে আমাদের, লাউড কখন হবে এটা হচ্ছে যে ওই অ্যাট্রিবিউটিক্যাল ভার্ব, আমরা তো মাইট্রাল ভার্ব যদি হচ্ছে যে এই যে মাইট্রাল ভার্ব, এখানে হচ্ছে যে যদি এই মাইট্রাল ভার্বটা স্টেনোসড হয়ে যায়, তখন দেখা যাবে যে হচ্ছে যে এখানে যখন হচ্ছে যে ফিল আপ হয়ে যাবে লেফট ভেন্ট্রিকলে ব্লাড দিয়ে, তখন হচ্ছে যে এই ভার্বটা অনেক জোরে ক্লোজ হবে। এই কারণে হচ্ছে যে মাইট্রাল স্টেনোসিস, তারপর হচ্ছে যে এখানে যদি ব্লাড বেশি থাকে লেফট ভেন্ট্রিকলে, কখন হতে পারে সেটা হচ্ছে যে হাই কার্ডিক আউটপুট, হাই স্ট্রোক ভলিউম, এগুলোর ক্ষেত্রে এটা বেড়ে যাবে। সো মাইট্রাল স্টেনোসিস, কার্ডিক আউটপুট যদি বেশি হয়, তারপর হচ্ছে স্ট্রোক ভলিউম যদি বেশি হয়ে যায়, তারপর হচ্ছে যে ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লক একটা আছে, এখানে হচ্ছে যে এটা বেড়ে যায় আর কি। ফার্স্ট ডিগ্রি, আচ্ছা ফার্স্ট ডিগ্রি হচ্ছে কোয়াইট হয়েছে। এখানে হচ্ছে যে পিয়ার ইন্টারভাল, পিয়ার ইন্টারভাল যদি এখানে হচ্ছে শর্ট হয় কি, তাহলে হবে কি? এটা হচ্ছে লাউড। আর কোয়াইট, কোয়াইট কখন হবে? এটা হচ্ছে যে যদি লেফট ভেন্ট্রিকুলার ব্লাড অত না থাকে, তাহলে হচ্ছে লো কার্ডিক আউটপুট যদি থাকে, তারপর হচ্ছে পুর ভেন্ট্রিকুলার ফাংশন, লেফট ভেন্ট্রিকুলার ফাংশন যদি পুর থাকে এগুলোর ক্ষেত্রে, তারপর হচ্ছে যে লং পিয়ার ইন্টারভাল, পিয়ার ইন্টারভাল যদি এখানে হচ্ছে লং থাকে এগুলোর ক্ষেত্রে এটা হচ্ছে কোয়াইট হবে। আর হচ্ছে ভ্যারিয়েবল, ভ্যারিয়েবল হচ্ছে যে উল্টাপাল্টা, যেটা অ্যাট্রিয়াল ফিব্রিলেশনে হতে পারে, তারপর হচ্ছে যে কমপ্লিট হার্ট ব্লক যদি হয়, মানে থার্ড ডিগ্রি হার্ট ব্লক, এগুলোর ক্ষেত্রে হচ্ছে যে হতে পারে। ওকে, তো এটাই অতটা ইম্পর্টেন্ট না, এটা এরকম আর কি। ওকে, এবার হচ্ছে যে আমরা এখানে এখানে আমরা চলে যাই। এখানে সুন্দর সুন্দর ভাবে দেওয়া আছে। ফার্স্ট হচ্ছে ফার্স্ট এন্ড সেকেন্ড হার্ট সাউন্ড। ফার্স্ট হার্ট সাউন্ডের ক্ষেত্রে কি হচ্ছে, ফার্স্ট হার্ট সাউন্ড এই যে মাইট্রাল এন্ড ট্রাইকাসপিড ভালভ ক্লোজার, এই যে মাইট্রাল এন্ড ট্রাইকাসপিড ভালভ ক্লোজার যদি হয়, তখন এটা হচ্ছে যে হয়। তো এটা হচ্ছে যে আমাদের S1, আর হচ্ছে S2 হচ্ছে অ্যাওরটিক ভালভ পালমোনারি ভালভ ক্লোজার যখন হবে এটা, যে এটা আর এটা এটা আর কি। তো এখানে এটাই দিয়েছে S1, আর এখানে S2 এর দুইটা পার্ট, A2 P2, অ্যাসিডিক প্রেশার মোর দ্যান হচ্ছে পালমোনারি প্রেশার, যার কারণে হচ্ছে A2 হচ্ছে আর্লিয়ার হয় এটা। এবার হচ্ছে যে থার্ড এন্ড ফোর্থ হার্ট সাউন্ড। তো থার্ড এন্ড ফোর্থ হার্ট সাউন্ডের ক্ষেত্রে থার্ড যেটা আছে, এটার ক্ষেত্রে মনে রাখতে হবে আমাদের লেফট ভেন্ট্রিকলটা হচ্ছে থিন এবং হচ্ছে সুপার ডাইলেটেড ভেন্ট্রিকল, অনেক বড় হয়ে যাবে লেফট ভেন্ট্রিকল, থিন এবং সুপার ডাইলেটেড, এই যে এটা যেরকম হয়ে গেছে, যার কারণে দেখা যায় যে আর বড় হওয়ার কারণে র্যাপিডলি ভেন্ট্রিকুলার ফিলিং হয়, আর এখন টার্বুলেন্স তৈরি হয়। এখানে হচ্ছে যে র্যাপিড ভেন্ট্রিকুলার ফিলিং, টার্বুলেন্স তৈরি হয়, S3 হয়। এটা হচ্ছে যে একটু আর্লিতে হয়, মানে সেকেন্ড হার্ট সাউন্ড পরপরই হয়ে যায়। কজ কি, এটা লেফট ভেন্ট্রিকুলার ডাইলেটেশন কোথায় হতে পারে, এটা হচ্ছে সিস্টোলিক হার্ট ফেলিওর যদি হয়, সিস্টেম মানে কন্ট্রাকশন করতে পারছে না, সো ওই হার্ট ফেলিওর তো বড় হয়ে যাবে। তারপর হচ্ছে ডাইলেটেড কার্ডিওমায়োপ্যাথি, হ্যাঁ ডাইলেটেড কার্ডিওমায়োপ্যাথিতে হতে পারে, যাদের ক্ষেত্রে এমনিতেই বড় থাকতে পারে, ইয়াং অ্যাথলেটস, তারপর এগুলো ফিজিওলজিক্যাল কজ। ফেব্রুয়ারি পেশেন্ট, প্রেগনেন্সিতে তো মানে হাইপার হিমোডাইনামিক স্টেট থাকে, ওখানে হচ্ছে ভেন্ট্রিকল বড় হয়ে যেতে পারে। ওকে, আর অ্যাথলেটস এর ক্ষেত্রে হচ্ছে এমনিতেই মানে ওদের হার্ট তো এমনিতেই বড় থাকে, আমরা জানো এটাতে এরকম হইতে পারে, থার্ড হার্ট সাউন্ড আমরা শুনতে পারি। এবার ফোর্থ হার্ট সাউন্ড, এখানে ছিল হচ্ছে যে থার্ড ডে ছিল এটা থিন ডাইলেট সুপার ডাইলেট, আর ফোর্থ উল্টা, এটা হচ্ছে যে ভেন্ট্রিকলটা হচ্ছে থিক থাকবে এবং রিজিড থাকবে, থিক এবং রিজিড। ওই থিক এন্ড রিজ ভেন্ট্রিকলে ব্লাড পাঠাতে গেলে অনেক প্রেশার লাগবে, এখানে এটা হচ্ছে যে ওই ভেন্ট্রিকুলার ফিলিং কম হওয়ার কারণে প্রেশার বেশি হয়, এখানে লেফট অ্যাট্রিয়াল কন্ট্রাকশন অনেক বেশি হয়। এই যে অনেক জোরে কন্ট্রাকশন করতেছে, ওইখানে টার্বুলেন্স তৈরি হয়, আর এই কারণে হচ্ছে S4 তৈরি হয়। S4টা একটু দেরিতে হবে।
অ্যাট্রিয়াল কন্ডাকশন যেহেতু আম, বেশ পরে হচ্ছে এটা, কিন্তু S1 এর জাস্ট আগে আর কি, S1 এর আগে হবে। ওকে, কজেস অফ ফোর্থ হার্ট সাউন্ড অলওয়েজ প্যাথোলজিক্যাল, এটা মাথায় রাখবে। যেমন হাইপারট্রফি, তো হাইপারট্রফি কি কি কারণে হবে? লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি এটা হতে পারে হচ্ছে হাইপারট্রফি কার্ডিওমায়োপ্যাথি, তারপর হচ্ছে এখানে যদি যাইতে না পারে তাহলে হাইপারট্রফি হয়ে যাবে। এটা কি অ্যাওরটিক স্টেনোসিস যদি হয়, তারপর হচ্ছে সিস্টেমিক হাইপারটেনশন যদি থাকে, সিস্টেমিক হাইপারটেনশন, তারপর হচ্ছে ডায়াস্টোলিক হার্ট ফেলিওর। ওকে, গেল। এবার হচ্ছে যে আমরা আসি সেকেন্ড হার্ট সাউন্ডে, হচ্ছে স্প্লিটিং। স্প্লিটিং এর ব্যাপারটা কি? স্প্লিটিংটা হচ্ছে আমরা বললাম যে নর্মালি A2 যেটা আছে ওটা হচ্ছে যে P2 এর আগে হবে। A2টা P2 এর আগে হবে কারণ অ্যাওর্টাতে প্রেশার বেশি, কারণ অ্যাওরটিক ভালভ ক্লোজারটা আগে হবে। এটা হচ্ছে যে এক্সপাইরেশনে এইটা একটু হইতে পারে, কিন্তু ইন্সপাইরেশন, এই যে ফিজিওলজিক্যাল স্পিডে রেসপিরেটরি চেঞ্জেস, এটা হচ্ছে ইন্সপাইরেশন, দেখা যাচ্ছে A2 আর P2 অনেক দূরত্ব চলতেছে। এখানে ব্যাপারটা হচ্ছে যে P2 যেটা আছে, P2টা হচ্ছে যে একটু দূরে চলে যায়। এটা হচ্ছে কারণ কি P2 কেন দূরে যাচ্ছে আমাদের সবসময় রাখতে হবে। ইন্সপাইরেশনের সময় রাইট হার্টে ব্লাড বেশি আসবে, ভেনাস রিটার্ন রাইট হার্টে বেড়ে যায়, আর এক্সপাইরেশনের লেফট হার্টে। ওকে, ইন্সপাইরেশনের রাইট হার্টে ব্লাড বেশি আসে কারণ আমাদের লাঙে তখন বেশি লাগবে, সো রাইট হার্টে ভেনাস রিটার্ন বাড়লো আর কি। বেড়ে যাওয়ার পর কি হলো, এখানে হচ্ছে যে সো এটা কি হবে, এখানে যেহেতু ব্লাড বেশি, সো এটা এমটি হইতে বেশি সময় লাগবে। এমটি হইতে যদি বেশি সময় লাগে তাহলে হচ্ছে এখানে বেশি সময় ধরে ব্লাড আসবে, তারপর হচ্ছে যে এখানে যে ব্যাক করে যে পালমোনারি ভালভ ক্লোজার, এটাতেও বেশি সময় লাগবে। সো পালমোনারি ভালভ ক্লোজারের সাউন্ডটা আরো পরে হবে আর কি। সো এটা দেখা যাচ্ছে যে P2টা দেখা যাচ্ছে আরো দূরে সরে গেছে। এটাকে বলতেছে আমরা ফিজিওলজিক্যাল স্প্লিটিং, আর কি ইন্সপাইরেশন। এটা হচ্ছে ইন্সপাইরেশনের সময় হচ্ছে। ওকে, এবার হচ্ছে এখন স্প্লিটটা হচ্ছে তিন ভাবে ভাগ হইতে পারে। এটা হচ্ছে যে একটা এই ফিজিওলজিক্যাল স্প্লিটটা যদি হচ্ছে ইনক্রিজ হয়ে যায়, ওয়াইডেনিং অফ দ্য ফিজিওলজিক্যাল স্প্লিটিং হইতে পারে। আরেকটা হতে পারে ইন্সপাইরেশন ও এক্সপাইরেশন দুইটাতে সেম আছে, এটাকে বলতেছে হচ্ছে যে ফিক্স স্প্লিট। আরেকটা হতে পারে হচ্ছে যে আহ, যদি P2টা A2 এর আগে চলে আসে, সো এটাকে বলতেছে প্যারাডক্সিক্যাল বা হচ্ছে যে রিভার্স স্প্লিটিং। সো এগুলো একটু দেখে নিই, খুবই সিম্পল। ফার্স্ট ওয়াইডেনিং অফ দ্য স্প্লিটিং কেন হবে? সো এখানে হচ্ছে স্প্লিটিং যেটা হচ্ছিল ওই যে পালমোনারি, এই যে এখানে হচ্ছে ব্লাড পালমোনারি আর্টারি থেকে হচ্ছে যে যাচ্ছিল। সো এই ব্লাড যদি যেতে আরো বেশি সময় লাগে, এখানে যদি কোনো অবস্ট্রাকশন টাইপে থাকে, তাহলে ওই আহ, এইখানে ভালভ ক্লোজারটা আরো দেরি হবে, সো আরো স্পিডটা বেড়ে যাবে। সো এখানে কি কি অবস্ট্রাকশন হতে পারে বা হচ্ছে যে কি কি ঝামেলা থাকলে ব্লাড পাঠাতে সমস্যা হয়? ফার্স্ট রাইট বান্ডল ব্রাঞ্চ হইতে ব্লক হইতে পারে, আরবিবি যেটা আছে রাইট বান্ডল ব্রাঞ্চ ব্লক, এখানে তাহলে ঠিকমতো কন্ট্রাকশন করতে পারতেছে না। তারপর হচ্ছে যে পালমোনারি হাইপার টেনশন, পালমোনারি স্টেনোসিস যদি হয় কি, এগুলো ক্ষেত্রে তারপর ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, এখানে ব্লাড বেশি সময় লাগে। ওকে, এটা বেড়ে গেল। তারপর হচ্ছে যে ফিক্সড স্প্লিটিং। ফিক্সড স্প্লিটিং কেন হবে? ইন্সপাইরেশন এক্সপাইরেশন সেম, এখানে ব্যাপারটা হচ্ছে দুইটার মধ্যে কমিউনিকেশন আছে। দুই হার্টচেমের মধ্যে কমিউনিকেশন থাকলেও প্রেশার সেম হয়ে যাবে, সো হচ্ছে যে এখানে মানে স্প্লিটিং বারে বা কমার সুযোগ নেই। ইন্সপাইরেশন এক্সপাইরেশন এটা হচ্ছে যে ইকুয়ালাইজ হয়ে যায় দুই থেকে। তো এটা হচ্ছে অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট, একটু বেশি ইকুয়ালাইজড হয়ে যাচ্ছে। আর হচ্ছে উল্টা আর কি, প্যারাডক্সিক্যাল। প্যারাডক্সিক্যাল কি হবে তাহলে? আমাদের লেফট হেডটা এখন চিন্তা করতে হবে। A2টা সবসময় আগে হয়, এখন হচ্ছে A2 মানে হচ্ছে অ্যাওরটিক কম্পার্টমেন্ট, মানে লেফট ভেন্ট্রিকল থেকে যদি ব্লাড পাঠাতে সমস্যা হয় তাহলে ওখানে দেখা যাবে যে দেরিতে হচ্ছে, তখন A2টা হচ্ছে আমাদের নর্মাল যে A2টা এই পাশে চলে আসবে। A2 এই যে A2টা পরে চলে আসলো, P2টা আগে চলে আসলো। এখন এটা কেন হতো তাহলে? এখন লেফট ভেন্ট্রিকুলার গুলো চিন্তা করতে হবে, প্যারাডক্সিক্যাল গুলো। লেফট ভেন্ট্রিকুলার গুলো কমন অ্যাওরটিক স্টেনোসিস, তারপর হচ্ছে সিস্টেমিক হাইপারটেনশন, তারপর হচ্ছে লেফট বান্টাল ব্রাঞ্চ ব্লক, হাইপারট্রফিক অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথি এখানে যদি থাকে, এগুলো কারণে আর কি। এগুলো কারণে তাহলে আমাদের নর্মাল যেগুলো কন্ডিশন আছে ওগুলো সাধারণত প্যারাডক্সিক্যাল স্প্লিটিং করবে আর কি। তো এখানে হচ্ছে একটা জিনিস যে এক্সপাইরেশন ইন্সপাইরেশন যখন হবে, ইন্সপাইরেশনে তো আমাদের পালমোনারি যেটা আছে এটা হচ্ছে লেট হয়ে যাবে, P2টা হচ্ছে যে দূরে সরে যাবে। তো এখানে কি হবে, ইন্সপাইরেশনে কি, ইন্সপাইরেশনের সময় স্প্লিটিংটা হচ্ছে ছোট হয়ে যাবে। আর এক্সপাইরেশন যখন হবে তখন লেফট ভেন্ট্রিকুল আরো বেশি ব্লাস্ট আসছে, একটু আরো পিছিয়ে যাচ্ছে। সো এটি এমনিতেই এখানে পিছিয়ে, এখানে আরো পিছিয়ে যাচ্ছে, সেখানে আরো বেড়ে যাচ্ছে। সেখানে ব্যাপারটা আমরা উল্টা হচ্ছে। নর্মাল যে সবসময় দেখি ফিজিওলজিক্যাল স্প্লিটিং থেকে ইন্সপাইরেশন বেড়ে যায়, বাট এখানে ইন্সপাইরেশন এখানে ছোট হয়ে যাচ্ছে, এক্সপাইরেশন হচ্ছে বেড়ে যাচ্ছে। যেহেতু হচ্ছে যে A2 পরে P2 আগে, এটা পুরো উল্টা হয়ে গেছে। এই কারণে হচ্ছে যে এটাকে প্যারাডক্সিক্যাল বলা হচ্ছে। ঠিক আছে, ওকে। এবার হচ্ছে যে আমরা আসি হার্টস মারমার্স। মারমার্স খুবই সিম্পল। মারমার হচ্ছে মেন কারণ হচ্ছে যে যদি নর্মাল ফ্লো করে, নর্মাল হচ্ছে ব্লাড ফ্লো করে থ্রু অ্যাবনর্মাল ভালভ, অ্যাবনর্মাল ভালভ।
অথবা হচ্ছে অ্যাবনর্মাল ফ্লো মানে হচ্ছে অনেক হাই স্পিডের ফ্লো থ্রো নর্মাল ভালভ। এটা হচ্ছে যে মেইনলি হাইপারডাইনামিক স্টেজ, যেরকম হচ্ছে যে অ্যানিমিয়া যদি থাকে, তারপর প্রেগনেন্সি যদি থাকে, থাইরোটক্সিকোসিস, এসবের ক্ষেত্রে ওই ওই ধরনের মারমার সৃষ্টি হতে এগুলোকে বলা হয় আহ একটা স্পেশাল টাইপের মারমার, এটাকে বলা হয় ইনোসেন্ট মারমার, মানে আসলে সমস্যা নেই, জাস্ট হাইপারডাইনামিক স্টেটের জন্য এটা হচ্ছে। ওকে, এবার চলা যাক, শুরু করা যাক। সিস্টেলিক এন্ড ডায়াস্টলিক মারমার দুই ধরনের আছে। সিস্টেলিক মারমার আমাদের দুই ধরনের, একটা হচ্ছে যে ইজেকশন সিস্টেলিক মারমার, একটা হচ্ছে যে ইজেকশন সিস্টেলিক মারমার, তারপর হচ্ছে প্যান সিস্টেলিক মারমার বা হলো সিস্টেলিক মারমার বলা হয়, আর একটা হচ্ছে লেট সিস্টেলিক মারমার। এই তিনটা। ওকে, তাহলে শুরু করা যাক। আচ্ছা, ইজেকশন সিস্টেলিক মারমার ক্ষেত্রে আমরা একটু ব্যাপারটা জাস্ট কয়েকটা ক্লাসিফিকেশন বুঝে নিই। যে ইজেকশন সিস্টেলিক মারমারটা মেনলি হচ্ছে যে ইজেকশন সময় না, এটা তো সবগুলো সিস্টেলই। এটা হচ্ছে যে ইজেকশন সিস্টেলিক মারমারের ব্যাপারটা হচ্ছে যে এখানে ক্রিসেন্ডো ডিক্রিসেন্ডো প্যাটার্ন থাকবে, মানে আমাদের হার্ট সাউন্ডটা ফার্স্টে বাড়বে, পরে হচ্ছে যে কমে যাবে, ক্রিসেন্ডো ডিক্রিসেন্ডো ক্রিসেন্ডো ডিক্রিসেন্ডো, এটা আর কি। এটা হচ্ছে যে আমাদের S1 S2 এর মাঝখানে হবে সিস্টোলিক, যেহেতু সিস্টোলিক এটা মাথায় রাখবে। S1 তো অনসেট অফ S2 হচ্ছে অনসেট অফ ডায়াস্টলিক, সো দুইটা মাঝখানে হচ্ছে আমাদের সিস্টোলিক। এটা হচ্ছে যে আমাদের সিস্টোলিক মারমার বৈশিষ্ট্য। আর ডায়াস্টলিক যেগুলো আছে এগুলো হচ্ছে S1 S2 মানে সিস্টোলের পর ডায়াস্টল, মানে S2 এর পরে হবে, ঠিক আছে? এই যে এখানে সব S2 এর পরে, এটা না, এখানে। ওকে। ওকে, সিস্টোলিক মারমারের ক্ষেত্রে তাহলে হচ্ছে যে আমরা ফার্স্টে ইজেকশন সিস্টোলিক মারমারে, যে ইজেকশন সিস্টোলিক মারমারে এখানে হচ্ছে মেনলি দুইটা বলা হয়েছে, কিন্তু আরো কয়েকটা আছে। এটা জাস্ট নর্মাল যে ইজেকশন সিস্টেম মারমারে ফার্স্টে হচ্ছে যে যেটা বললাম, এক্সেস ফ্লো যদি হয় থ্রো থ্রো নর্মাল ভালভ, ওইটা হতে পারে হচ্ছে ওই যে অ্যানিমিয়া, তারপর হচ্ছে প্রেগনেন্সি বললাম ওগুলো আর কি। আর আরেকটা হচ্ছে যে এটার মধ্যে আছে, এটা হচ্ছে যে অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট। অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্টে কি হয়, আমাদের অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট যদি থাকে, এখানে অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট যদি থাকে তখন দেখা যায় যে লেফট অ্যাট্রিয়াম থেকে ব্লাড রাইটে চলে আসতেছে। রাইটে চলে আসলে কি হবে, এখানে আমাদের হচ্ছে যে পালমোনারিতে ব্লাড, রাইট হার্টে ব্লাড বেশি, অনেক বেশি হয়ে যাবে, তখন পালমোনারি আর এই ভালভটা অনেক বেশি ব্লাড প্রবাহিত হবে। তখন দেখা যাবে পালমোনারি ভালভের ক্ষেত্রে দেখা যাবে যে একটা মারমার শোনা যেতে পারে। এটা হচ্ছে যে আমাদের ইজেকশন সিস্টেম মারমার মধ্যে পড়ে। এটা হচ্ছে নর্মাল, মানে অ্যাবনর্মাল ফ্লো থ্রু নর্মাল ভালভ। এবার হচ্ছে যে নর্মাল ফ্লো থ্রু অ্যাবনর্মাল ভালভ, এটা হচ্ছে আমাদের লাগবে। এটা হচ্ছে যে কি হয়, ইজেকশন সিস্টেলিক মারমার কি। তো এখানে দুইটা আছে মেনলি, অ্যাওরটিক স্টেনোসিস থেকে ইজেকশন যেতে পারবে। সিস্টেম মানে মনে রাখবো, সিস্টেমের সময় যে দুই পথে, এদিকে আর হচ্ছে এদিকে আর কি। সো এই দুইটা মাথায় রাখতে হবে। আর ডায়াস্টল উল্টা মনে রাখবে, ডায়াস্টল যখন হবে তখন হচ্ছে এদিকে যখন আসবে। সো সিস্টেম অ্যাওরটিক স্টেনোস, আর এদিকে কি হতে পারে, মাইট্রাল রিগার্জিটেশন সিম্পলি। আর ওই রাইট হার্টের ক্ষেত্রে বললে ওইটা হচ্ছে যে ট্রাইকাস্পিড ট্রাইকাস্পিড স্টেনোসিস হবে, আর ট্রাইকাস্পিড রিগার্জিটেশন হবে, আর হচ্ছে যে পালমোনারি স্টেনোসিস হবে, সেম। ওকে, এবার হচ্ছে যে অ্যাওরটিক স্টেনোস। অ্যাওরটিক স্টেনোসের ক্ষেত্রে কি হচ্ছে, অ্যাওরটিক স্টেনোসের ক্ষেত্রে এখানে হচ্ছে যে যেহেতু স্টেনোস হয়ে আছে, যখন হচ্ছে ইজেকশন হবে, সিস্টল হবে, তখন ব্লাড ফার্স্টে যাওয়ার সময় এখানে প্রেশার ক্রিয়েট করলে এই ফার্স্টে একটা ভালভটা ওপেনিং হবে। ওপেনিং হওয়ার জন্য একটা হচ্ছে ইজেকশন ক্লিক পাওয়া যাবে, ডিউ টু হচ্ছে ওপেনিং অফ দ্য স্টেনোস ভালভ। ইজেকশন ক্লিক পাওয়ার পরে হচ্ছে এখানে মারমারটা শুরু হবে এই স্টেনোস ভালভের মধ্যে যাওয়ার সময়। এই যে এখানে ইজেকশন ক্লিক হইলে ফার্স্ট সাউন্ডের পর ইজেকশন ক্লিক হয়, দেন হচ্ছে আস্তে আস্তে বেরিয়ে আস্তে আস্তে ক্রিসেন্ডো ক্রিসেন্ডো হয়ে গেল, বন্ধ হয়ে গেলে শেষ আর কি। তো অ্যাওরটিক স্টেনোস থেকে এটা হচ্ছে যে কোথায় পাওয়া যাবে, এটা হচ্ছে যে আমরা এই যে অ্যাওরটিক স্টেনোসটা মাথায় রাখতে হবে, এটা উপরের দিকে যাবে, তাই না? সো এটা আমরা পাই হচ্ছে যে রাইট আপার স্টার্নাল বর্ডার, রাইট আপার স্টার্নাল বর্ডার মানে অ্যাওরটিক এরিয়া থেকে এটা হচ্ছে যে চলে যাবে ক্যারোটিড বা ক্যারোটিড, এটা হচ্ছে রেডিয়েশন। তাহলে রেডিয়েশন আমরা অ্যাওরটিক স্টেনোসে পাচ্ছি রাইট আপার স্টার্নাল বর্ডার থেকে, রাইট সেকেন্ড ইন্টারকোস্টাল থেকে ক্যারোটিড চলে যাচ্ছে, এটা আমরা দেখি। ওকে, এখানে হচ্ছে যে আমরা ছবি আছে, এটা একটু দেখতে পারি যে এখানে চারটে এরিয়া আছে। আচ্ছা বলে নি, এটা মেনলি চারটে, এখানে এক্সট্রা একটা দিচ্ছে। অ্যাওরটিক এরিয়া, এটা হচ্ছে রাইট সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস, এটা হচ্ছে অ্যাওরটিক স্টেনোসের মারমার শুনবে, এখান থেকে এটা চলে যাবে ক্যারোটিড, রেডিয়েশন হবে এটা। ওকে, তারপর পালমোনারি, এটা হচ্ছে লেফট সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস, এটা পালমোনারি এরিয়া। তারপর এটা একটা আর্পস পয়েন্ট আছে, আর্পস পয়েন্টটা হচ্ছে যে লেফট থার্ড ইন্টারকোস্টাল স্পেস।
ওকে, আর্টস পয়েন্টে আমরা কি শুনতে পাই? আর্টস পয়েন্টে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। এখানে হচ্ছে অ্যাওরটিক যদি রিগার্জিটেশন হয়, আর একটা হচ্ছে যে এদিক দিয়ে হচ্ছে যে যদি আসে আমাদের অ্যাওরটিক রিগার্জিটেশন, আর একটা হচ্ছে হাইপারট্রফি অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথি, এটা পরে দেখবো। আর ট্রাইকাসপিড এরিয়া লেফট ফোর্থ ইন্টারকোস্টাল স্পেস, এটা হচ্ছে যে হয় ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট। আর মাইট্রাল এরিয়াতে সবসময় মনে রাখতে হবে, মাইট্রাল যে যত কিছু আছে সব মাইট্রাল এরিয়াতে। এটা হচ্ছে যে এই যে মাইট্রাল রিগার্জিটেশন, মাইট্রাল স্টেনোসিস, মাইট্রাল প্রোলাপস সবই আছে। ওকে, তো দেখেন ছিলাম। ওকে, অ্যাওরটিক স্টেনোসিস গেল। এবার হচ্ছে হাইপারট্রফি অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথি। এখানে কি হয়? এখানে একটা জিনিস দেখে, এটা অনেকটা কাছাকাছি, তাই না? অ্যাওরটিক স্টেনোসিস এখানে জাস্ট হচ্ছে যে এই যে মাসেলটা এখানে অবস্ট্রাকশন ক্রিয়েট করতেছে অনেকটা, এটার মধ্যে এখানে হচ্ছে আউটফ্লো অবস্ট্রাকশন আর কি। তো এখানেও সিম্পলি মারমারি ক্রিয়েট হবে, ইজেকশন সিস্টেমিক মারমার। এখানে হচ্ছে যে ক্রিসেন্ডো হয়ে ডিক্রিসেন্ডো হবে, কিন্তু এখানে কোনো ইজেকশন ক্লিক নাই এটার মতো আর কি। এটা হচ্ছে পার্থক্য। আর অন্যতম একটা পার্থক্য হচ্ছে যে হাইপারট্রফি অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথিতে এটা হচ্ছে যে লোকেশনটা হচ্ছে যে এখানে আর্টস পয়েন্টে পাবো। এই যে আমরা একটু আগে বললাম যে আর্টস পয়েন্টটা হচ্ছে দুইটা জিনিস পাই, একটা হচ্ছে অ্যাওরটিক রিগার্জিটেশন, একটা হচ্ছে এই যে হাইপারট্রফি অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথি। দুটো মাত্র এই যে এই জায়গাটাই কিন্তু হচ্ছে আর কি। হাইপারট্রফি অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথি এখানে হচ্ছে, অ্যাওরটিক রিগার্জিটেশন হলে এইদিকে হয়। তো দুইটা আর্টস পয়েন্ট হয়, এটা হচ্ছে লেফট সেকেন্ড থার্ড থার্ড ইন্টারকোস্টাল স্পেসিফিক। ওকে, এবার হচ্ছে যে আর এটা হাইপারট্রফি অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথি, এটা হচ্ছে যে মেইনলি ভালো শোনা যাবে কখন? এটা যদি ডিউরিং স্ট্রেনিং বা ভালসালভা ম্যানুভিয়ার করি, তখন হচ্ছে যে এটা হচ্ছে যে এই মানে হার্টস মানে এই মারমারটা ভালো শোনা যাবে এটা। ওকে, এবার হচ্ছে যে এই দুটো গেল হচ্ছে ইজেকশন সিস্টেমিক মারমার। ইজেকশন সিস্টেমিক মারমার মানে ক্রিসেন্ট ডিক্রেন্স। ওকে, এবার হচ্ছে লেট সিস্টোলিক মারমার। লেট সিস্টোলিক মারমারটা কি হবে? লেটে হবে। সো লেটে হচ্ছে বলতে গেলে S1 S2 এর মাঝখান থেকে স্টার্ট হয়ে যাবে কি একটা ইজেকশন ক্লিকের মাধ্যমে। ইজেকশন ক্লিক হবে। ইজেকশন ক্লিক বেসিক্যালি মাইট্রাল ওপেনিং এটার পর থেকে স্টার্ট হবে। এখানে কি হয়? তো মাইট্রাল পুরো সেখানে যখন হচ্ছে ব্লাডটা সিস্টোলের সময় যাবে, কিছু দূর যাওয়ার পর এখানে প্রেশার কারণে হঠাৎ করে এটি একটু খুলে যাবে, মাইট্রাল প্রোল্যাপস হয়ে যাবে। যখন প্রোল্যাপস হবে তখন এই যে ইজেকশন ক্লিকটা তৈরি হয়ে তারপর হচ্ছে একটা মারমার হয়ে কিছু ব্লাড এখানে চলে যাবে, যেখানে ব্লাড চলে যাচ্ছে তখন এটা হচ্ছে যে থাকবে আর কি। এখানে সাউন্ডটা পাওয়া যাবে সেকেন্ড হার্ট সাউন্ড পর্যন্ত। ওকে, এটা কখন পাওয়া যাবে? যেহেতু মাইট্রাল মানে হচ্ছে মাইট্রাল মানে অ্যাপেক্সে পাওয়া যাবে। ওকে, এবার হচ্ছে যে প্যান সিস্টোলিক আর হলো সিস্টোলিক মারমার। এইটা মানে হচ্ছে যে পুরো সিস্টম জুড়ে মানে S1 to S2 পুরো বিরাজ করে, যে S1 to S2 পুরোটা বিরাজ করতেছে। ইজেকশন হচ্ছে যে প্রিসিডিং, এটা হচ্ছে পুরোটা বিরাজ করতেছে। তো এটা কি আছে? এটা হচ্ছে আমাদের হার্টের কথা চিন্তা করলে তিন দিক দিয়ে তিনটা ইজিলি মনে যাবে, প্যান মানে সব, সব দিক দিয়ে চিন্তা করতে হবে। এটা হচ্ছে যে কি, এটা হচ্ছে যে প্যান সিস্টোলিকটা হচ্ছে যে যখন হচ্ছে যে সিস্টোল হবে তখন হচ্ছে কি হতে পারে? এটা হচ্ছে যে মাইট্রাল রিগার্জিটেশন, তারপর হচ্ছে যে ট্রাইকাসপিড রিগার্জিটেশন, আর এটা হচ্ছে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট। মানে এটা লেফট থেকে রাইটে আসবে। মাইট্রাল, ট্রাইকাসপিড, আর হচ্ছে মাইট্রাল, মাইট্রাল, ট্রাইকাসপিড, আর হচ্ছে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট। ওকে, ঠিক আছে। মাইট্রাল রিগার্জিটেশন হইল। আচ্ছা, এটার ক্ষেত্রে অন্যতম একটা জিনিস, মাইট্রাল রিগার্জিটেশন এই দিকে যায় তাহলে কোই দিকে যাচ্ছে? এটা হচ্ছে আমাদের লেফট অ্যাক্সিলার দিকে যাচ্ছে, এটাও একটা রেডিয়েশন পাচ্ছি তাহলে। সো এটা আমরা অ্যাপেক্স থেকে স্টার্ট হয়েছে, মাইট্রাল অলওয়েজ অ্যাপেক্স স্টার্ট হবে, অ্যাপেক্স থেকে এক্সিলের দিকে যাবে। এটাই হচ্ছে এখানে লেখছে অ্যাপেক্স থেকে এক্সিলের দিকে চলে যাচ্ছে। এবার হচ্ছে যে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট কি? ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্টটা কি হচ্ছে? ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্টটা এটাও একটা, এখানে হচ্ছে যে লেফট হার্ট অলওয়েজ প্রেশার বেশি, সো লেফট হার্ট থেকে রাইট হার্টের দিকে চলে যাচ্ছে। সো এখানে হচ্ছে যে ওপেনিংটা যত ন্যারো হবে তত বেশি মারমার হবে, কারণ এটা অলওয়েজ যেহেতু হচ্ছেই। সো এটা হচ্ছে প্যানসিস্টোলিক হবে, পুরো S1 to S2 আর কি হতে থাকবে আর কি। আর এটার ক্ষেত্রে এটার পার্থক্যটা, এখানে কোনো রেডিয়েশন তো হচ্ছে না। এখানে রেডিয়েশন হচ্ছে কি, এখানে হচ্ছে লেফট থেকে রাইটের দিকে, মানে লেফট স্টার্ন এজ থেকে রাইট স্টার্ন এজের দিকে চলে যাবে। আর এটার লোকেশন আলাদা। ভেন্ট্রিকুলার, ওইটা মাইট্রাল ছিল মাইট্রাল এরিয়াতে, বাট ভেন্ট্রিকুলার সেটেল হচ্ছে লেফট ফোর্থ ইন্টারকোস্টাল স্পেসে। ওকে, গেল। এবার হচ্ছে যে আমরা ডায়াস্টলিক মারমার আসি। ডায়াস্টলিক মারমার খুবই সিম্পল। এটা হচ্ছে এখানে তিনটা, ওখানে সিস্টারকে তিনটা ছিল, এখানে তিনটা। এখানে কি কি তিনটা? এটা হচ্ছে আর্লি ডায়াস্টলিক মারমার, মিড ডায়াস্টলিক মারমার, একটা হচ্ছে কন্টিনিউয়াস মারমার। ওকে, আর্লি ডায়াস্টলিক মারমার, এখানে ডায়াস্টল জাস্ট শুরুতে, ডায়াস্টল যখন স্টার্ট হবে তখন হচ্ছে এখানে তো ব্লাড আছে, ওটাতে ব্লাড পাঠাইছে সিস্টলের সময়, এখানে ব্লাডটা জাস্ট ব্যাক করে এখানে কিছুটা ব্লাড চলে আসবে। এটা হচ্ছে আর্লি ডায়াস্টল, মানে শুরুর দিকে একটু হয়েছে, পরে হচ্ছে ঠিকমতো বন্ধ হয়ে যাবে, সমস্যা নেই।
সো প্রথম দিকে একটু হবে এই যে, তাহলে S2 আর কি, S2 মানে হচ্ছে অনসেট অফ ডায়াস্ট্রোক। অনসেট অফ ডায়াস্ট্রোক শুরুতেই হচ্ছে যে এখানে যেহেতু একটু আসছে, তো তখন একেবারে ফার্স্টে অনেক বেশি হয়, আস্তে আস্তে কমবে, এটা হচ্ছে ডিক্রিসেন্ট বোঝাচ্ছে। সো আর্লি ডায়াস্টলিক মারমারের ক্ষেত্রে উদাহরণ কি এখানে, এখানে হচ্ছে যে তাহলে সমস্যা, তাহলে হচ্ছে অ্যাওরটিক স্টেনোসিস যদি থাকে আর কি, সরি অ্যাওরটিক স্টেনোসিস না, অ্যাওরটিক রিগার্জিটেশন যদি থাকে, আর ওইদিকে হচ্ছে যে পালমোনারি রিগার্জিটেশন যদি থাকে, এই দুটো অ্যাওরটিক রিগার্জিটেশন। ওকে, এখন অ্যাওরটিক রিগার্জিটেশনের ক্ষেত্রে আমরা আরো ভালো শোনার জন্য আমরা কি করি সাধারণত, এটা মনে রাখবো ডায়াস্টলিক দুইটা মারমার যেটা আছে, অ্যাওরটিক রিগার্জিটেশন আর মাইট্রাল স্টেনোসিস, মাইট্রাল স্টেনোসিস, অ্যাওরটিক রিগার্জিটেশন মাইট্রাল স্টেনোসিস, এই দুটোর ক্ষেত্রে আমরা ম্যানুভার করি। অ্যাওরটিক রিগার্জিটেশন ভালো শোনার জন্য এটা যেহেতু একেবারে বুকের সামনের দিকে আছে, সো আমরা ফরওয়ার্ডকে লিং হইতে বলি এবং ব্রিথ করে হোল্ডিং করতে বলি ইন এক্সপাইরেশন। আমাদের মোটামুটি সবগুলো এক্সপাইরেশন, কারণ লেফট সাইডে তো এক্সপাইরেশন হচ্ছে অলওয়েজ লেফট সাইডে, LE এক্সপাইরেশন, আর রাইট সাইডে হচ্ছে ইন্সপাইরেশন আমরা দেখছি। তো হচ্ছে যে আমরা এক্সপাইরেশন ব্রিথ হোল্ড করতে বলি, এটা হচ্ছে যে এরকম হবে আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা যেখানে ছিলাম, তো এখানে হচ্ছে যে আমরা লিনিং ফরওয়ার্ড করে এখানে হচ্ছে আমরা দেখি আর কি, লিনিং ফরওয়ার্ড হলে এটা বেটার বোঝা যাবে আর কি। ওকে, আর হচ্ছে যে ইয়ে, এটা হচ্ছে গেল এক্সপাইরেশনের সময় আমরা বলবো যে হচ্ছে শ্বাস ধরে সেটা তখন হচ্ছে দেখবো রিগার্জিটেশন। এটা হচ্ছে মোটামুটি গেল। এবার হচ্ছে মাইক্রোস্টেনোসিস। মাইক্রোস্টেনোসিসের ক্ষেত্রে কি হচ্ছে, মাইক্রোস্টেনোসিসের ক্ষেত্রে ব্লাডটা মানে ডায়াস্টলের সময় এটা হচ্ছে যে বেসিক্যালি কি মিড ডায়াস্টলিক আর কি, এটা হচ্ছে যে পুরো মোটামুটি ডায়াস্টল জুড়েই থাকবে, এটা হচ্ছে যে ব্লাডটা এখানে আসবে আর কি, এখানে আসার সময় তখন হচ্ছে যে এই ভালভ দিয়ে যাওয়ার সময় তখন হচ্ছে যে শব্দটা হবে। তো এখানে হচ্ছে যে যেহেতু এটা ফার্স্ট সেট না, এটা আর্লি না, এটা মিড, কারণ হচ্ছে এটা মাঝখান থেকে বলতেছে, এটা হচ্ছে হঠাৎ করে আগে ওপেন হবে, তারপর হচ্ছে যে এখানে আহ যাওয়া শুরু করবে আর কি। তো এখানে হচ্ছে একটা ওপেনিং স্ন্যাপ থাকবে, এটাকে বলতেছে ওপেনিং স্ন্যাপ আর কি। ওই অ্যাওরটিক স্টেনোসিসের ক্ষেত্রে বলছিল ইজেকশন ক্লিপ, আর এখানে মাইট্রাল স্টেনোসিসের ক্ষেত্রে বলে এটাকে ওপেনিং স্ন্যাপ আর কি, ঠিক আছে। এখানে হচ্ছে ওপেনিং স্ন্যাপ হয়ে তারপর হচ্ছে যে এটা গ্রাফিক একটু ইয়ে আছে, এখানে ডিক্রিজেন্ট হবে না, এটা হচ্ছে আস্তে আস্তে একটু বাড়বে তারপর আবার কমবে, এরকম আর কি, ডিসেন্ট ডিক্রিজেন্ট এরকম কিছুটা হবে আর কি। ওকে, আর মাইট্রাল স্টেনোসিসের ক্ষেত্রে কি হচ্ছে, এইটা আমরা বোঝার জন্য কি করবো, এটা আসলে মাইট্রাল স্টেনোসিস কি মাইট্রাল রিগার্জিটেশন, মোটামুটি মাইট্রাল যে কোনোটার ক্ষেত্রে একটা ম্যানুভার হচ্ছে, আমরা লেফট ল্যাটারাল ডিকিউবিটাস পজিশনে নেই, তখন হচ্ছে যে এখানে যেহেতু চাপটা বেশি পড়বে, এখানে অ্যাপেক্সে ব্লাডের টার্বুলেন্সটা বেশি ভালো শুনতে পারবো। তো একটা পজিশন নিয়ে দেখতে পারি এটা আমরা মাইট্রাল স্টেনোসিস। আর মাইট্রাল রিগার্জিটেশন তো হচ্ছে যে রেডিয়েশন ছিল অ্যাক্সিলার দিকে আর কি। আর অ্যাওটিক রিগার্জিটেশনে তো হচ্ছে যে আমরা ওই লিনিং ফরওয়ার্ড করে করলাম আর কি। ওকে, আর কন্টিনিউয়াস আমরা খুবই সিম্পল, এটা হচ্ছে যে একটা বাচ্চাদের ক্ষেত্রে হবে, এটা হচ্ছে প্যাটেন্ট ডাক্টাস আর্টেরিওসিস হয়। এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে যে এখানে দেখা যায় যে ওদের তো প্যাটেন্ট ডাক্তাস অ্যাওর্টা দিয়ে যাওয়ার সময় ব্লাড হচ্ছে পালমোনারি ট্রাঙ্কে চলে যায়। সো এখানে উম, ইয়ে ব্লাড যখন হচ্ছে কন্টিনিউয়াস মানে অ্যাওর্টা থেকে পালমোনারি ট্রাঙ্কে কন্টিনিউয়াসলি ফ্লো করে, বোথ ইন সিস্টোলি অ্যান্ড ডায়াস্টোলি। সিস্টোলি অ্যান্ড ডায়াস্টোলি দুইটার সময় হচ্ছে অ্যাওর্টা থেকে পালমোনারি ট্রাঙ্কে চলে যায়।
কারণ হচ্ছে যে ইন্সপিরেশন এক্সপ্রেশন দুই সময় হচ্ছে অ্যাওটিক প্রেশারটা পালমোনারি প্রেশার থেকে বেশি হয়। এই কারণে হচ্ছে যে, বাট সিস্টোলির সময় যেহেতু লেফট হার্টে বেশি আসে, সো এখান থেকে তখন ব্লাডটা বেশি যায়, তখন হচ্ছে যে এই মানে এই দিক দিয়ে যাওয়ার জন্য হচ্ছে মারমারটা তৈরি হয়। সো হচ্ছে যে সিস্টোলির সময় এই মারমারটা বেশি হবে। সো এখানে আমরা দেখতেছি এই মাঝখানে সিস্টোলি এটা একটু বাড়ছে, তারপর সিস্টোলি শেষ হবে, ডাস্ট আস্তে আস্তে কমবে। এটাকে কিন্তু দুই সময় পাচ্ছে না। এটা হচ্ছে যে এটার এই কারণে বলছে কন্টিনিউয়াস, সবসময় শুনতে পাচ্ছে আর কি। এটাকে বলা হয় মেশিন লাইক মারমার। ওকে, আর এটা হচ্ছে লোকেশনটা আলাদা, এটা হচ্ছে লেফট ইনফ্রাক্লাভিকুলার এরিয়াতে শুনতে পাবে, যে উপরে যেত ক্লাভিকুলার এরিয়াতে শুনতে পাবে, বেসিক্যালি লেফট সেকেন্ড হচ্ছে স্পেসে। ওকে, এগুলোই তো হলো। এখানে হচ্ছে যে আমরা ম্যানোভিয়ার গুলো একটু দেখে নিতে পারি। ম্যানোভিয়ার করার আগে এখানে আবার আরেকবার হচ্ছে রিক্যাপ করে নিই জায়গাগুলো। ফার্স্ট হচ্ছে অ্যাওটিক এরিয়া। অ্যাওটিক এরিয়াতে আমরা কি শুনতে পারবো? অ্যাওটিক এরিয়াতে আমরা শুনতে পাবো অ্যাওটিক স্টেনোস যে মারমার, অ্যাওটিক স্টেনোস এখানে আছে, এখানে হচ্ছে যে অ্যাওটিক স্টেনোস মারমারটা শুনতে পাবো। আর এটা রেডিয়েশনটা হবে ক্যারোটিড আর্টারিতে। ওকে, পালমোনারি তো গেল। আর্পস পয়েন্ট, আর্পস পয়েন্ট আমরা দুইটা জিনিস শুনতে পাচ্ছি। একটা হচ্ছে যে আমরা হাইপারট্রফি অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথি, একটা হচ্ছে অ্যাওটিক রিগার্জিটেশন। অ্যাওটিক রিগার্জিটেশন যখন হবে তখন হচ্ছে যে এখানে শুনতে পারবো আর কি অ্যাওটিক রিগার্জিটেশন। আর এটার জন্য একটা ম্যানুভিয়ার করছে লিনিং ফরওয়ার্ড। ওকে, আর হচ্ছে যে ট্রাইকাসপিড এরিয়াতে আমরা ভেন্ট্রিকুলার সেপ্টাম দিয়ে, আর মাইট্রাল এরিয়াতে তিনটে, মাইট্রাল স্টেনোস, রিগার্জিটেশন, আর হচ্ছে যে প্রোলাপস। আর মাইট্রাল এরিয়ার বৈশিষ্ট্য হচ্ছে আমরা লেফট ল্যাটারাল পজিশন লিনিং করে ভালো শুনতে পারবো। এখানে ম্যানুভিয়ার গুলো সুন্দরভাবে দেওয়া আছে। এখানে আমরা লেফট সাইডে যদি হচ্ছে আমরা ভালো শুনতে চাই, তাহলে হচ্ছে লেফট সাইডে আমরা ভালোভাবে শোনার জন্য আমরা এক্সপাইরেশন করবো। এক্সপাইরেশনের কারণে আমাদের লেফট সাইডে ব্লাড বেশি আসে। ওকে, আর হচ্ছে এই যে লিনিং ফরওয়ার্ড, লিন ফরওয়ার্ড যদি করা হয় তাহলে এই যে অ্যাট্রিভেন্ট্রিকুলার ভালভটা চেস্ট ওয়ালের কাছে চলে আসে। এই যে এখানে হচ্ছে অ্যাট্রিভেন্ট্রিকুলার ভালভ এখানে আছে, তো এটা হচ্ছে চেস্ট ওয়ালের কাছে চলে আসে, তখন ভালো শুনতে পারবো। সো এখানে আমরা অ্যাওরটিক যেগুলো আছে, মোটামুটি অ্যাওরটিক রিগার্জিটেশন অলওয়েজ না, অ্যাওরটিক স্টেনোস আমরা দেখতে পারি। অ্যাওরটিক যেগুলো আছে সবগুলো হচ্ছে আমরা লিনিং ফরওয়ার্ড করে করবো আর কি, অ্যাওরটা কাছে চলে আসবে যেহেতু। এখানে হচ্ছে যে এই যে অ্যাওরটাটা কাছে চলে আসে এখানে, এই কারণে হচ্ছে যে আমরা ভালো শুনতে পারবো অ্যাওরটিক মারমারের জন্য লিনিং ফরওয়ার্ড। আর ল্যাটারাল ডিকুবিটাস পজিশন কেন দিবে? ওই যে হচ্ছে মাইট্রাল ঝামেলা করার জন্য। কারণ এই ল্যাটারাল ডিকুবি এটা হচ্ছে যে মাইট্রাল যেগুলো আছে এগুলো তো সব হচ্ছে এই যে অ্যাপেক্স সেশন যাচ্ছে, তো এখানে এটা হচ্ছে আমরা লেফট ল্যাটারাল করলে চাপকে এখানে কাছে চলে আসবে। তো এখানে আমরা তখন ভালো শুনতে পারবো। তো মাইট্রালের জন্য লেফট ল্যাটারাল, আর অ্যাওরটিকের জন্য আমরা লিনিং ফরওয়ার্ড করতেছি। ওকে, আর ভেনাস রিটার্নটা বলছে এটা আমরা বাড়িতে পারি লেগ রেজ করে। এটা করলে কি হবে? এখানে মোটামুটি সব মারমার বেস এক্সেপ্ট হচ্ছে যে মাইট্রাল ভালভ প্রলাপস আর হচ্ছে হাইপারট্রফি অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথি। এই দুটোর জন্য আমরা কি করবো? ভালসাল বা ম্যানোভিয়ার কে ভালসাল বা ম্যানোভিয়ার করে আমরা দেখছিলাম যে হয় যে হাইপারট্রফি অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথি আমরা দেখছিলাম। ভালসাল বা ম্যানোভিয়ারের ক্ষেত্রে কি ভেনাস রিটার্ন কমে যায়, তখন হচ্ছে যে ওই হাইপারট্রফি অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথি মাইট্রাল ভালভ প্রলাপস এগুলো হচ্ছে বেশি বেশি হবে, তখন ওগুলোর মারমার বেড়ে যাবে। এগুলো মোটামুটি। তো এই তো, আলহামদুলিল্লাহ।